বিশ্বের বৃহত্তম প্রমোদতরী আইকন অফ দ্য সিজ সমুদ্রে যাত্রা শুরু করেছে। ফ্লোরিডা স্টেটের মিয়ামি বন্দর থেকে শনিবার এটি তার প্রথম যাত্রা শুরু করে। প্রমোদতরীটি ৭,৬০০ জন যাত্রী পরিবহন করতে সক্ষম। এর দৈর্ঘ্য ৩৬৫ মিটার বা ১,১৯৭ ফিট। প্রমোদতরীটি ২০টি ডেক, ৭টি সুইমিং পুল, ৬টি ওয়াটার স্লাইড এবং ৪০টির বেশি রেস্তোরাঁ, বার ও লাউঞ্জ রয়েছে বলে জানা গেছে। এটির মালিক রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ। বিস্তারিত রিপোর্টে। সাগরে নেমেছে টাইটানিকের চেয়ে ৫ গুণ বড় জাহাজ আইকন অফ দ্য সিজ। শনিবার সূর্যাস্তের আগে ফ্লোরিডা স্টেটে মায়ামি বন্দর থেকে যাত্রা শুরু করে জাহাজটি। রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকানাধীন এই প্রমোদতরীর একজন মুখপাত্র বলেছেন, ৭ দিনের সমুদ্র যাত্রা শেষে গন্তব্যে পৌঁছবে প্রমোদতরীটি। তিনি বলেন, আইকন অফ দ্য সিজ লম্বায় প্রায় ১২০০ ফুট, যা বিশ্বখ্যাত জাহাজ টাইটানিকের চেয়ে ৫ গুণ বড়। এর ওজন ২,৫০,৮০০ টন। একসঙ্গে জাহাজে ৭,৬০০ যাত্রী চড়তে পারবেন। ওয়াটার স্লাইড, সুইমিং পুল, ওয়েল পুল থেকে শুরু করে ৪০টি বিনোদনের ব্যবস্থা রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরীতে। এতে ৬টি ওয়াটার স্লাইড, ৭টি সুইমিং পুল ও ৯টি বিশেষ ধরনের পুল থাকছে। এমনকি এতে রয়েছে থিম পার্ক, কৃত্রিম বিচ। বিশাল এই জাহাজে রয়েছে ২৮ ধরনের কেবিন। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালসের ওয়েবসাইটের তথ্য মতে এবছরের শুরুতে প্রমোদতরীটির প্রথম যাত্রায় জনপ্রতি খরচ হচ্ছে $১,৮০০ থেকে $২,২০০ কাছাকাছি। প্রদীপের নিচে যেমন থাকে অন্ধকার, তেমনি বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী ঘিরেও তৈরি হয়েছে মিথেন শঙ্কা। পরিবেশবাদীরা সতর্ক করে বলেছেন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি চালিত এই জাহাজ বাতাসে ক্ষতিকারক মিথেন গ্যাস নির্গমন করবে। ইন্টারন্যাশনাল কাউন্সিল অন ক্লিন ট্রান্সপোর্টেশনের আইসিসিটি এর মেরিন বিভাগের পরিচালক ব্রায়ান কমার বলেছেন, এটি ভুল পথে একটি পদক্ষেপ। সামুদ্রিক জ্বালানি হিসেবে এলএনজি ব্যবহার করলে প্রচলিত তেলের তুলনায় ১২০% গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় বলে জানান ব্রায়ান কমার। ভয়ঙ্কর গ্রিনহাউস গ্যাস হিসেবে পরিচিত মিথেন ২০ বছরের মধ্যে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের চেয়ে ৮০ গুণ বেশি উষ্ণতা ধরে রাখে। বৈশ্বিক উষ্ণায়ন ঠেকাতে এই গ্যাসের নির্গমন কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়। তবে রয়্যাল ক্যারিবিয়ানের এক মুখপাত্র দাবি করেছেন, আইকন অফ দ্য সিজ ২৪% জ্বালানি সাশ্রয়ী। ডেস্ক রিপোর্ট, টাইম টেলিভিশন, নিউ ইয়র্ক।